আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউজেস অফ সেন্টেন্স কানেক্টরস। ইউজেস অফ সেন্টেন্স কানেক্টরস দিয়ে আমরা সেন্টেন্সকে পূর্ণাঙ্গ একটি সেন্টেন্সে কি করতে পারি, কমপ্লিট করতে পারি। একটা সেন্টেন্সের মধ্যে কানেক্টরসগুলো কিভাবে ইনক্লুড থাকে সেটি নিয়ে আজ আলোচনা করব। তাহলে আমরা শুরু করতে পারি। আফটার অল অর্থ হচ্ছে মোটের উপর। আফটার অল অর্থ মোটের উপর। তাহলে আফটার অল কিভাবে তুমি সেন্টেন্সের মধ্যে ব্যবহার করবে? হি ফিনিশড দ্য ওয়ার্ক ইন টাইম, এখানে একটা কমা হবে, এটা কম্পিউটার মিস্টেক। হি ফিনিশড দ্য ওয়ার্ক ইন টাইম, সে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করেছিল। আফটার অল হি ওয়াজ এ গুড ম্যান, মোটের উপর সে একজন ভালো লোক। তাহলে হি ফিনিশড দ্য ওয়ার্ক ইন টাইম, আফটার অল হি ওয়াজ এ গুড ম্যান। তাহলে আফটার অলের ব্যবহার আমরা শিখলাম। তারপর আমরা শিখব অ্যানিওয়ে অথবা অ্যানিহাউ। অ্যানিওয়ে অর্থ যা হোক, অ্যানিহাউ মানে যাই হোক। তাহলে আমরা যেটি একটা সেন্টেন্স তৈরি করতে পারি এক্সাম্পল হিসেবে, যাতে আমরা এই কানেক্টরসগুলো দিয়ে সেন্টেন্স নিজেরাই তৈরি করতে পারবো। ইউ কেম লেট, অ্যানিওয়ে ইউ ক্যান স্টার্ট। ইউ কেম লেট, অ্যানিওয়ে ইউ ক্যান স্টার্ট। তাহলে তুমি দেরি করে এসেছিলে, যাই হোক তুমি শুরু করতে পারো। তাহলে অ্যানিওয়ে অর্থ হচ্ছে যাই হোক। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে। হি কেম ব্যাক ইন টাইম, অ্যাকচুয়ালি হি ইজ অ্যান অনেস্ট ম্যান। হি কেম ব্যাক ইন টাইম, সে সময়ের মধ্যেই ফিরে এসেছিল। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে হি ইজ অ্যান অনেস্ট ম্যান, সে হয় একজন সৎ লোক। অ্যাজ এ রেজাল্ট ফলে, হি ওয়াজ এ ক্রিমিনাল, অ্যাজ এ রেজাল্ট হি ওয়াজ পানিশড। হি ওয়াজ এ ক্রিমিনাল, অ্যাজ এ রেজাল্ট দিয়ে কিন্তু আমরা কানেক্ট করছি। অ্যাজ এ রেজাল্ট ফলে হি ওয়াজ পানিশড, তাকে শাস্তি দেওয়া হয়েছিল। তাহলে আমরা কি কি শিখলাম? আফটার অল, অ্যানিওয়ে, অ্যাকচুয়ালি, অ্যাজ এ রেজাল্ট। তারপরে অ্যাবোভ অল, অ্যাবোভ অল সর্বোপরি। হি ডিড এ লট ফর মি, হি ডিড এ লট ফর মি। অ্যাবোভ অল হি ইজ এ গুড ম্যান, সে আমার জন্য অনেক করেছে। অ্যাবোভ অল সর্বোপরি, হি ইজ এ গুড ম্যান সর্বোপরি সে একজন ভালো মানুষ। হি ডিড এ লট ফর মি, সে আমার জন্য অনেক করেছে, তাই না? আচ্ছা, তাহলে অ্যাবোভ অল আমরা শিখলাম। অ্যাকর্ডিংলি, অ্যাকর্ডিংলি মানে হচ্ছে যথারীতি। যথারীতি, হি ওয়ান্টেড টু স্টার্ট এ বিজনেস, হি ওয়ান্টেড টু স্টার্ট এ বিজনেস। অ্যাকর্ডিংলি হি স্টার্টেড টু সেভ মানি। হি ওয়ান্টেড টু স্টার্ট এ বিজনেস, অ্যাকর্ডিংলি হি স্টার্টেড টু সেভ মানি। সে একটা ব্যবসা শুরু করতে চেয়েছিল, যথারীতি সে টাকা সঞ্চয় করা শুরু করেছে। বিসাইডস ছাড়া, দ্য ভিলেজ ইজ অ্যাবান্ডান্ট উইথ রিসোর্সেস, বিসাইডস দেয়ার ইজ এ ব্যাংক ইন দ্য ভিলেজ। মানে এই গ্রামে প্রচুর পরিমাণে কি রয়েছে? রিসোর্স রয়েছে। তাছাড়াও এখানে এই গ্রামে একটা ব্যাংকও রয়েছে। তাহলে আমরা এখানে কয়েকটি কানেক্টরস শিখতে পেরেছি। আফটার অল মোটের উপর, অ্যানিওয়ে যাই হোক, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে, অ্যাজ এ রেজাল্ট ফলে, অ্যাবোভ অল সর্বোপরি, অ্যাকর্ডিংলি যথারীতি, বিসাইডস তাছাড়া। সার্টেনলি নিশ্চিতভাবে, সার্টেনলি নিশ্চিতভাবে। তাহলে আমরা দেখি যে সার্টেনলি নিশ্চিতভাবে
আচ্ছা, তাহলে আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে সার্টেনলি, নিশ্চিতভাবে। হি ইজ আওয়ার ক্লোজ ফ্রেন্ড, সার্টেনলি হি উইল কাম। হি ইজ আওয়ার ক্লোজ ফ্রেন্ড, সার্টেনলি হি উইল কাম। Despite সত্ত্বেও, despite his efforts he did not succeed in the examination. Despite his efforts he did not succeed in the examination. Earlier, আগে, now he is our chief production officer, কমা হবে এখানে একটি। Earlier he was in another company. Gradually, ধীরে ধীরে, he worked hard. Gradually he changed his lot. He worked hard. Gradually, he changed his lot. In addition to, আরও, he applied for promotion to the next class. In addition, এখানে একটা কমা হবে। In addition to that, he was some financial help and assistance. In conclusion, উপসংহার, in conclusion we can say that he is an honest man. In conclusion, we can say that he is an honest man. In summary, সংক্ষেপে, in summary, it was a disappointing performance on our part. Instead, পরিবর্তে, এটি দিয়ে কিভাবে আমরা কানেক্ট করব সেন্টেন্সকে? হি ডিড নট ওয়ার্ক, এখানে একটা কমা হবে। হি ডিড নট ওয়ার্ক, এখানে একটা কমা হবে। ইনস্টেড হি লেফট দ্য প্লেস কুইকলি। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, হি হেল্পড মি এ লট, হি হেল্পড মি এ লট। ইনফ্যাক্ট হি ইজ ভেরি হেল্পফুল টু অল। meanwhile, ইতিমধ্যে, হি ইজ ইন এ জব, এখানেও একটা কমা হবে, সবগুলো তো কমা হবে, এটা কম্পিউটারের মিস্টেক, যে সেন্টেন্সের মধ্যে এখানে কমা হবে কানেক্টরের আগে। meanwhile he has completed his BA honors from a university. moreover, অধিকন্তু, he is a good student. moreover, he is a good player. naturally, স্বভাবত, he behaved us rudely. naturally, we are unpleased with him. Of course, অবশ্যই, he is in distress. Of course, his brother will help him. On the contrary, অন্যদিকে, he came here. On the contrary, she left home. She left home. তারপরে আমরা দেখব, ইন কনক্লুশন আমাদের হয়ে গেছে। তারপরে আমরা দেখব অন দ্য হোল, মোটের উপর, হি অলওয়েজ হেল্পস দ্য পোর। অন দ্য হোল, হি ইজ এ গুড ম্যান। হি অলওয়েজ হেল্পস দ্য পোর। অন দ্য হোল, হি ইজ এ গুড ম্যান। আদারওয়াইজ, রান ফাস্ট, মানে আদারওয়াইজ মানে কি, অন্যথায়, রান ফাস্ট, জোরে দৌড়াও। আদারওয়াইজ ইউ উইল মিস দ্য ট্রেন। রান ফাস্ট, আদারওয়াইজ ইউ উইল মিস দ্য ট্রেন। once, একদা, once there was an honest man in a village. plus, তাছাড়া, he is a cricketer, plus he can act well. yet, তবুও, it is 10 a.m. yet he has not had his breakfast. though he is happy, though he is poor. সে যদিও গরিব তবুও সে সুখী। ডাজ, এভাবে, হি ওয়ার্কড হার্ড, এখানে একটি কমা হবে। হি ওয়ার্কড হার্ড। ডাজ হি পাসড দ্য এক্সাম। দেন, মেক ইউর লেসন ফার্স্ট, দেন ইউ ক্যান গো টু প্লে। মেক ইউর লেসন ফার্স্ট, দেন ইউ ক্যান গো টু প্লে। সাডেনলি, দে ওয়ার প্লেয়িং, এখানে একটি কমা হবে। দে ওয়ার প্লেয়িং, সাডেনলি দ্য জায়ান্ট অ্যাপিয়ার্ড। তাহলে আজ আমরা অনেকগুলো কি শিখলাম? কানেক্টরস শিখলাম, এবং কানেক্টরস দিয়ে কীভাবে আমরা সেন্টেন্সকে কানেক্ট করতে পারি সেটিও শিখলাম। এবং কানেক্টরসের উপরে আরও আমি কিছু ক্লাস নেব। সুপ্রিয় শিক্ষার্থী, stay safe, stay with knowledge, and thanks for watching, dear student. Allah Hafiz.